বন্ধুরা আমি কিছুদিন আগে যে আমার ককটেল পাখির বাচ্চাগুলিকে হ্যান্ড ফিডিংয়ে উঠিয়েছিলাম, সেই বাচ্চাগুলো এখন আমি হ্যান্ড ফিডিং করাবো। তার জন্য তাদেরকে 2 চামচ খাবার দিয়ে গরম জলের মাধ্যমে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি নিউ পেপটিন দিই, আমি হজমি সিরাপ অবশ্যই দিতে হবে। আমি নিউ পেপটিন দিই 4 থেকে 5 ফোঁটা। তারপর আমি সিরিঞ্জটির মাধ্যমে খাবারটিকে নিয়ে নেব। নেওয়ার পরে সিরিঞ্জে হাওয়া আছে, তার জন্য হাওয়াটিকে বার করে নেব। তারপর আমার প্রথম বাচ্চা কালোটিকে আমি সিরিঞ্জের মাধ্যমে ভালোভাবে খাইয়ে দেবো। তারপর আমার সেকেন্ড বাচ্চা সাদাটিকেও আমি সিরিঞ্জটির মাধ্যমে ভালো করে খাইয়ে দেবো। তারপর তাদেরকে নিয়ে একটু খেলা করব। আমার বাচ্চাগুলি বড় হতে আছে বন্ধুরা, তাদের কী নাম দেওয়া যায় অবশ্যই আপনারা কমেন্ট দিয়ে জানাবেন বন্ধুরা।